হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল দীপাস কুকিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কারো কারো কাছে ভীষণ ভীষণ পছন্দের আর কারো কারো কাছে ভীষণ অপ্রিয় একটা শাক। আজ আমি মূলো শাক রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেব কীভাবে আমি মূলো শাকটা রান্না করি। অনেক অপ্রিয় জিনিসও সুন্দর করে রান্না করলে প্রিয় হয়ে ওঠে। এটা তেমনই একটা শাক। দেখুন শাকটা আমি প্রথমে ভালো করে ধুয়ে ঠিক এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। শাকটা খুব ভালো করে কুচি করতে হয়, কারণ এই শাকটা একটু কচকচ করে সিদ্ধর পরেও একেবারে গলে যায় না, একটু কচকচা টাইপের লাগে। এই জন্য শাকটা খুব ভালো করে কুচিয়ে নিতে হয়। দেখুন শাকটা এভাবে কুচিয়ে নিয়েছি পুরো শাকটা। এবার সামান্য একটু লবণের পরে ছিটিয়ে দিয়ে এবার আমি শাকটা হালকা করে চটকে নেব। সামান্য একটু লবণ দিয়েছি, খুব বেশি না, কারণ রান্নার সময় আর একটুখানি লবণ আমি দিব। এই জন্য অল্প একটু লবণ দিয়ে, যাতে শাকটা মজে যায়, নরম হয়ে এক্সট্রা জলটা বের হয়ে আসে শাক থেকে। এই জন্য আমি সামান্য লবণ দিয়ে শাকটা হালকা করে চটকে নেব। বেশ অনেকটাই মনে হচ্ছে শাক, কিন্তু চটকে নেবার পরে যখন শাকটা নরম হয়ে যাবে দেখবেন কতটুকু হয়ে আসে শাকটা। এভাবে চটকে নিয়ে শাকটা আমি একপাশে রেখে দেব। চটকে নেওয়ার পরে নিজের থেকে ভিতর থেকে জলটা বের হয়ে আসবে, এক্সট্রা যে জলটা থাকবে। এতটা জল লাগে না, এই জন্য আমার প্রয়োজন মতো শাকটা তুলে নেবার পরে এক্সট্রা জলটা আমি ফেলে দেব। দেখুন এভাবে চটকে নিয়ে সাইডে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি নেক্সট প্রিপারেশনে যাব। শাকটা রান্না করার জন্য আমার এখানে পেঁয়াজ লাগবে রসুন আর কাঁচামরিচ, শুকনো মরিচ। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুনটা গোল গোল করে ছোট ছোট করে কেটে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আর এবার নিব সবচেয়ে যেটা এই শাকের টেস্ট বাড়িয়ে দেয়, সেটা হচ্ছে শুকনো লঙ্কাটা। আমি এভাবে ছোট ছোট করে দানা সহ কেটে নেব। দানাগুলো ফেলবো না, দানাটাও আমি শাকের সাথে ব্যবহার করব, কারণ প্রতিটা শাক যখন মুখে দিব এই শাকের এই ঝালের এই দানাগুলো, ভাজা দানাগুলো ভীষণ টেস্ট লাগে খেতে এবং শাকের স্বাদই বাড়িয়ে দেয়। এই জন্য দানা সহই আমি ঝালটা কেটে নিচ্ছি। হাত জ্বলে যায়, এই জন্যে আমি কাঁচি ব্যবহার করেছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। নিয়ে নিলাম প্রয়োজন মতো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তেলটা গরম করে দেখুন ঝালটা দিয়ে দিলাম আগেই। ঝালটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে প্রথমে দিয়ে দেব রসুনগুলো। বেশ অনেকটাই রসুন নিয়েছি, কারণ এই শাকটার টেস্ট বাড়ানোর জন্য শুকনো ঝাল রসুনটা খুবই গুরুত্বপূর্ণ। রসুনটা হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজটা দিয়ে দেব, আর দিয়ে দেব যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেটা। এবার পেঁয়াজটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। একেবারে বেরেস্তার মতো ভাজবো না, একটু নরম নরম রেখে সব কিছু ভেজে নেব। নিয়ে তারপরে আমি চটকে নিয়ে যে শাকটা রেখেছিলাম এক সাইডে, সেটা আমি এর ভিতরে অ্যাড করে দিব। হালকা একটু লবণ দিয়ে নেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে, ঝাল পেঁয়াজ রসুন যেটা দিয়েছিলাম। এবার আমি শাকটা এর ভিতরে দিয়ে দেবো। দেখুন শাকটা নরম হয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে। শাকটা আমি চিপে নেব না, কিন্তু এক্সট্রা যে সাইডে পানিটা জমে আছে সেটুকু আমি ফেলে দেব, আর শাকটা নর্মালি আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন এতখানি পানি জমা হয়েছিল। এবার আমি শাকটা সুন্দর করে তেলের উপরে ভাজা ভাজা করে নেব। আপনারা যারা আমার চ্যানেলে রান্নাটা প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার, আর যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। দেখুন শাকটা কিন্তু পরে আবারও জল বেরিয়েছে। আমি সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়েছিলাম আমার শাকের পরিমাণ অনুযায়ী। প্রথমে আমি অল্প লবণ দিয়েছিলাম, যাতে আমার পরে অল্প একটু লবণ দিলে হয়ে যায়। লবণটা খুব আন্দাজ করে দিবেন যাতে বেশি না হয়ে যায়, কারণ লবণটা দুইবারে দিতে হয়, এই জন্য একটু সাবধানতার সাথে লবণ দিতে হয়। পরে যদি টেস্ট করে দেখেন লবণটা কম, তখন আরেকটু দিয়ে নিতে পারবেন, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু করার কিছুই থাকবে না। দেখুন শাকটা একদম জল শুকানো পর্যন্ত এভাবে ভেজে নেব। আর রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার টেস্ট একসাথে মিশে শাকটার টেস্টটা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়। যারা পছন্দ করে এভাবে খেতে তারা ভীষণই পছন্দ করে, আর যারা করে না তারা তো করেই না, কিন্তু যারা করেন না তারা এভাবে ভেজে খেয়ে দেখবেন শাকটা ভীষণ ভালো লাগে।
আপনারা কে কেমনভাবে মূলো শাক রান্না করেন আমার সাথে শেয়ার করবেন, আর এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কার কাছে কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। রান্নাটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।